ইতিহাস কত কিছুর সাক্ষী হয়ে থাকে, তাই না? ইতিহাস উন্মুক্ত আকাশের মতো ছড়িয়ে রাখে তার সব গোপন কথা। হাঁসুলি বাঁকের উপকথায় ভেসে যাওয়া প্রত্যেকটা আবছা আলোর সাক্ষী হয়ে থাকা সেই কথাগুলো মলাট উল্টে খুঁজে পেয়েছিল ওরা। এটা ওদেরই গল্প, ওদের প্রেমের গল্প, যেখানে অনুরণন হয়েছিল চারপাশের উঁচু টিলার আবরণে ঘেরা চিচুড়িয়া। আর গল্পটা এখানেই, যার জীবন্ত প্রতিফলন ফুলেদের দল, ঘাসের উপর হেঁটে যাওয়া ওদের পায়ের ছাপ, জলে ভেসে যাওয়া নোংরের দাঁড়। ওরা সবটা জানে, ইতিহাস সবটা জানে। আকাশে মেঘ করে আসে, বৃষ্টির পূর্বাভাস পায় পাখিরা, উড়ে যায় নিজ নিজ বাসায়। অভিমানের মেঘ জমেছিল বর্ষা আর অনিমেষের মনেও, তবে সেই মেঘ ভেঙে হয়তো একটা নিদারুণ বৃষ্টি সে সব কিছুর বাঁধ ভেঙে আজ এক করেছে ওদের। হাত ধরে হেঁটে যায় পথের পর পথ, জানে না সে পথের ওপারে কি আছে, তবে তবে একটা আবছা আলোর উৎস দেখে এগিয়ে যায় ওরা, ঠিক ভোরের আলোর মতো। সহস্রাধিক যোজন দূর দূরান্ত বোধ হয় ওদের সুতোটা এক জায়গায় জোড়া ছিল। গাছের তলায় সবুজ ঘাসের উপর বসে কত শত দিন অনিমেষের কাঁধে মাথা রেখে বর্ষা ভেসে গেছে অনন্ত দিগন্তের সুদূর পারে, যার পথপ্রদর্শক হিসেবে সব সময় তার পাশে থেকেছে অনিমেষ। এক নতুন সংযোজন হয় ওদের ভালোবাসার। সত্যি পুণ্যত্রয়ী ওদের হাত এক করছেন, তবে অনিমেষ বর্ষার চোখের দিকে তাকিয়ে থাকে বেশ কিছুক্ষণ। সব কথা মনে পড়ে ওদের। চুপি চুপি তাকে দেখে ভাবি কবে পাবো তোমার ইশারা, ভেজা ভেজা ঘাসে বৃষ্টির আভাসে রাম ধনু রঙে ওড়ানা, দেখো আরো হয়ে আমি রই পাশে, চোখে হাত রেখে তোমারই পাশে, জানি জানি
যতনে তোমায় স্বপ্নে রাখিব, প্রেমিতে বাঁধিব জানি আঁখিতে বাঁধিব, কাজলে কাজলে রাখিব। ভালোবাসার ঔদার্যতা আর উৎকর্ষতাকে সাক্ষী রেখে অনিমেষ আর বর্ষা শুরু করতে চলেছে ওদের নতুন জীবন। ঝালমুড়ি আর মোমোর ভিড় ঠেলে আরও একটা মায়ায় জড়িয়ে পড়বে ওরা, যারা সবসময় একটাই কথা বলবে, যদি কাগজে লেখো নাম কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লেখো নাম পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে। হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষের জীবনে প্রেম আসে। হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষের জীবনে প্রেম আসে। কেউ কি ভেবেছিল শ্যামকে ভালোবেসে রাধার ভালোবাসা কাহিনী হয়ে যাবে। হৃদয় লেখো না সে নাম রয়ে যাবে, যদি কাগজে লেখো না কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লেখো নাম পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো না সে নাম রয়ে যাবে। যদি কাগজে লেখো না